কি চ্যানেল এটা? ব্যাংকি মাংকি বাংলা বাকচদি। সেটা আবার এমপি স্কয়ার। স্কয়ার কোথায়? এই যে ব্যাপারটা কি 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 বলতে যাচ্ছ কি তুমি? ডাঙ্কি বাঙ্কি বাংলা বাকচদি কি বলতে যাচ্ছ কি? আমার বলতে যাচ্ছি বাকচদি। হ্যালো গাইস, দিস ইজ ডাঙ্কি মাংকি বাংলা বাকচদি। অনেকদিন পর তোমাদের সামনে। আর আজকে একটা ছোট্ট করে কোলাবোরেশন হচ্ছে আমার ভাই রাতুলের সাথে। যদিও সাইজে ভাই না, দাদার সমান। ভাইয়ের আমার একটা অভিযান নামে একটা চ্যানেল আছে। গরিব মানুষ বলে কথা, গরিবের ওটাই সম্পদ। ঠিক বলেছো। তো ভাই আজকে, ভাই ক্যামেরার দিকে তাকাও একটু। অভিযান নামে চ্যানেল আছে, সেও তার ব্লগ বানায়, সেই ব্লগেরই কাজ করে। তো ভাই তোমার চ্যানেলের আর কি কনসেপ্টটা কি? আমার চ্যানেলের কনসেপ্ট হচ্ছে মোটো ব্লগিং। এমনি ডেইলি ব্লগিং তো করতে পারি না, তো চেষ্টা করবো সপ্তাহে একটি মাসে 4টি করে ব্লগ। আর এছাড়াও ট্রাভেল রিলেটেড ভিডিও, মোটো ব্লগিং যা বলে, এই সব কিছু নিয়ে একটা ছোট্ট করে। তো পরবর্তীকালে যদি তোমার বেশি সাবস্ক্রাইবার হয় তখন তোমার কি প্ল্যানিং হবে? আমার প্ল্যানিং থাকবে এই চ্যানেলটিকে আরো বড় করা, যাতে অন্যান্য ইউটিউবার যাদের আমি ইন্সপায়ার হয়েছি তাদের মধ্যে একটা জায়গায় পৌঁছানো। সেটা জানি না কতদূর পৌঁছাতে পারবো কিনা, কিন্তু চেষ্টা চালিয়ে যাবো, এটাই উদ্দেশ্য। সাপোজ ধরো ওই যে মুম্বাইকার আছে, মুম্বাইকার নিখিল, তার মতন একসময় পৌঁছে গেলে, কথার কথা, তাহলে তো ধন্য। হ্যাঁ, পৌঁছে গেলে তারপর যদি মনে করো তোমার ফার্স্ট পেমেন্ট আসলো, সেই পেমেন্ট দিয়ে তুমি কোথায় আর কি কাজে লাগাবে? আমি ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি কাজে লাগাতে চাই আমার বিভিন্ন জিনিসপত্র কেনাতে, মানে এটা যেসব ক্যামেরা, মাইক, এবং যেহেতু বাইক রিলেটেড মোটর ব্লগিং, বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজ এসব কেনার কাজে একটা ছোট মোটো পার্টি তো হয়ে যাবে। হ্যাঁ, আপাতত কি দিয়ে ভিডিও করো? আপাতত আমি আমার এই ফোন OnePlus 5 এর ক্যামেরা দিয়েই করি ভিডিও। আর কিছুদিন মধ্যে মানে GoPro তো অ্যাকচুয়ালি অ্যাকশন ক্যামেরা কিনতে চলেছি, তো ওটা দিয়ে আমি মানে মোটর ব্লগিং যেটা মানে হেলমেটের যেটা ফুটেজ আসবে সেটা ওটা দিয়ে হবে। আর যেটা এমনি ব্লগিং সেটা আমি এই ক্যামেরা দিয়ে আপাতত করে চলছি এবং করবো নেক্সট চ্যানেলটি কি নিয়ে। আমার চ্যানেলটা আপাতত বাকচদি নিয়ে, ডাঙ্কি মাংকি বাংলা বাকচদি। আর যারা আমার এই আপলোডটা দেখবে তারা, আমার সাবস্ক্রাইবার গুলো যতদূর সম্ভব সবাই জানে যে আমি কি ভিডিও ছাড়ি আর কি ভিডিও, আমার কি কনসেপ্ট। তো কাজেই বেশি ঘোরাবো না কথাটা যেখানে আমাদের কোলাবোরেশন, সেটা হচ্ছে ভাইয়ের অভিযান চ্যানেল আছে, লিংকে আমি দিয়ে দেবো। সেখান থেকে তোমরা যদি চাও, রায়গঞ্জের ছেলে ব্লগ বানাচ্ছে, সাথে আরো পরবর্তীকালে আরো বড় বড় দাদারা যেখানে এখানে ইউটিউব চ্যানেল করে তাদের সাথে দেখি একটা কোলাবোরেশন করার চেষ্টা করব। আপাতত এই অভিযান চ্যানেলকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর সাথে একটু গরিবকেও সাবস্ক্রাইব করে দিলে ভালো। যাই হোক, একদিক থেকে মানে বলার যে একদিকে অভিযান, একদিকে বাকচদি গ্রুপ ইয়ার্কিটাও তো জরুরি। অবশ্যই এই বয়সে তো হবেই, সবে তো কলেজে পড়ছি, করতে বেশি করে দিচ্ছি। তো এটুকুই বলার ছিল আমাদের। তো এর সাথে আমরা ভিডিওটি শেষ করতে চলেছি। আমাদের সাথে আছে ক্যামেরাম্যান অভিরূপ দাস এবং ডাইরেক্টর সোমনাথ দে সরকার, আর হিরণময় দা, আমি রাতুল।